চারদিকে নীরবতা, স্থবিরতা, অশ্রুসিক্ত স্বজনের চোখ। কেউ আবার কান্নায় ভেঙে পড়েছেন। স্বজনদের কেউ কেউ এই মর্মান্তিক দৃশ্য সহ্য করতে পারবেন না বলে স্থান ত্যাগ করছেন। রাজনৈতিক মামলায় জেলে আছেন ইউপি চেয়ারম্যান ও আওয়ামী লীগ নেতা জাহিদ সরকার এবং তার ভাই দুলাল সরকার। তাদের মা মারা যায় মঙ্গলবার সকালে। এই আওয়ামী লীগ নেতা জানান, মা অসুস্থ থাকায় তিনি কারাগারে দেখা করতে যেতে চাইলে নিষেধ করেন তিনি। মায়ের সাথে শেষ দেখা হওয়ার আগেই মা চলে যাওয়ায় আফসোসের যেন শেষ নেই জাহিদ সরকারের। মায়ের মৃত্যুর পর জানাজায় অংশ নেওয়ার জন্য জাহিদ সরকার ও দুলাল সরকারের পক্ষ থেকে তাদের আইনজীবী প্যারোলে মুক্তির জন্য আবেদন জানান। পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ৩ ঘণ্টার জন্য তাদের প্যারোল মঞ্জুর করেন। বিকেল ৩টার দিকে বিশেষ পুলিশি পাহারায় তাদের নরসিংদী জেলা কারাগার থেকে শিবপুর উপজেলার কুন্দারপাড়া গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। সর্বস্তরের জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, কিন্তু একটা লোক যদি বলতে পারে যে আমি কোনো বিএনপি নেতা কর্মী, জামাতের নেতা কর্মী, কারোকে আমি হয়রানি করেছি, কারোর উপর আমি ব্যবচার করেছি, তো আমি এই ইউনিয়ন ছেড়ে চলে যাবো, এই ইউনিয়নে আমি থাকবো না। এরপর জানাজা শেষে পারিবারিক কবরস্থানে জাহিদ সরকারের মায়ের দাফন সম্পন্ন করা হয়। দাফন শেষে পুলিশের গাড়িতে করে তাদের আবার নরসিংদী জেলা কারাগারে নেওয়া হয়। শিবপুর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আফজাল হুসাইন কালবেলাকে জানান, ইউপি চেয়ারম্যান জাহিদ সরকার ও তার ভাইকে কড়া নিরাপত্তা দিয়ে তাদের মায়ের জানাজায় অংশগ্রহণ নিশ্চিত করা হয়। জানাজা ও দাফন শেষে যথাযথ নিয়ম অনুসরণ করে তাদেরকে কারাগারে পাঠানো হয়। জাহিদুল ইসলাম জাহাজ নামে পরিচিত বাগাবা ইউনিয়ন চেয়ারম্যানের ও তার ভাই দুইজনে আওয়ামী লীগের নেতা। তাদের মা মৃত্যুবরণ করায় তারা ওইদিন প্যারোলে মুক্তি পেয়ে আসে। প্যারোলে মুক্তি পেয়ে আসলে আমরা সার্বিক নিরাপত্তা নিশ্চিত করে তার মায়ের জানাজায় অংশগ্রহণ এবং মাটি মঞ্জিল দেওয়ার পর তাকে আবার জেলখানায় প্রেরণ করি। চেয়ারম্যান জাহিদ সরকারের ছেলে জাহাঙ্গীর সরকার দাবি করেন, তার বাবা নির্দোষ। ষড়যন্ত্র করে মিথ্যা মামলায় তার বাবাকে জেলে পাঠানো হয়েছে বলে বলেন তিনি। বর্তমান সরকারের কাছে ন্যায় বিচারের দাবি জানান জাহিদ সরকারের আত্মীয় স্বজন। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। শাহনাজ পারভীন, কালবেলা।